জানি না হবে কিনা, করে দেখি। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিউটি অ্যান্ড স্টাইল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা নিয়ে এসেছি, এটা একটা হাইলি রিকোয়েস্টেড ভিডিও আমি নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি আমাকে ইউটিউব ফ্রেন্ড হাইলি রিকোয়েস্ট করেছে আমি যেন আবার সিনজিং চ্যালেঞ্জ করি। আর সিনজিং চ্যালেঞ্জের অলরেডি আমার দুটো পার্ট কিন্তু করা আছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। সেই দুটো লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নিয়েছি পার্ট 1, পার্ট 2, এবার পার্ট 3 কিন্তু আমি তোমাদের সাথে আজকে দেখাবো। আমি কিন্তু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি আর আমি এই চ্যালেঞ্জটা তোমাদের করে আমি দেখাবো। তোমরা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, তোমরা আমার কাছে একটা চ্যালেঞ্জ রিকোয়েস্ট করেছো, আমি সেটা করবো না সেটা হতে পারে না। আমি অবশ্যই ট্রাই করি। এই সিনজিং চ্যালেঞ্জটা করার জন্য শাড়ি পরার দরকার, ওই জন্য দেখো আমি অলরেডি শাড়ি পরেই আছি। এখানে বলেছে শাড়ির যে আঁচলটা দিয়ে, এটা দিয়ে সিনজিং চ্যালেঞ্জ করতে বলেছে, আমি এটা দিয়েই করব, ওই জন্য কিন্তু আমি শাড়িটা পরেই এসেছি। ভিডিওটা স্টার্ট করার আগে তোমরা যারা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার আছো তাদেরকে আমি জানি অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা নতুন ফ্রেন্ডস আছো যে আমাকে দেখছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে দেখবে ছোটো একটা বেল আইকন বাটন আছে, সেটাও হিট করে নিও। আমি যখন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে চলো বেশি বকবক করে ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে শাড়ির যে আঁচলটা, এই আঁচলের যে এক কোনায় এখান দিয়ে কিন্তু আমাকে বলেছিল যে সিনজিং চ্যালেঞ্জটা করতে। আর এখানে সিনজিং চ্যালেঞ্জ করার জন্য আমি জাস্ট এই কাপড়ে মানে এই আঁচলের পাল্লু, যেটা পাল্লুর যে একটা কোনা, সেটা দিয়ে আমি ট্রাই করব। আর কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে একটা রুমাল, এটা তোমার লাগবেই, এটা আমি নিয়ে নিয়েছি। দেখো এখানে আমি আঁচলের কিন্তু এই কোনাটা নিয়ে নিচ্ছি। এখানে দেখো শাড়ির আঁচলের কিন্তু এরকম কোনাটায় আমার এরকম কড়াই রয়েছে, আমি এটা দিয়েই করছি। এবার এটা দিয়ে আমি কিন্তু ট্রাই করব। বাবা ও মাই গড, তোমরা দেখো চোখ দিয়ে আমার জল পড়ে যাচ্ছে। দেখো আমি অনেকগুলো কিন্তু করে দেখালাম, আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে। আমি কিন্তু তোমাদের সামনে এই করে দেখালাম সিনজিং চ্যালেঞ্জ। তোমাদের যদি এই সিনজিং চ্যালেঞ্জটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা বিগ থামস আপ দিও। আর তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। এরকম ধরনের কোনো চ্যালেঞ্জিং ভিডিও করবো কিনা সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই কিন্তু ট্রাই করব তোমরা যেরকম ধরনের পড়বে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, ওকে বাই।